আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের বাইং মাছ ভুনা করে দেখাবো। তাহলে শুরু করা যাক। প্রথমে একটা কড়াইতে আমি সয়াবিন তেল দেব। সয়াবিন তেল দিয়ে তারপর দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু চারকোনা করে কেটে নিয়েছি। এভাবে চারকোনা করে কাটতে হবে। পেঁয়াজটা বাদামি করে ভাজতে হবে। তারপর এর মধ্যে আমি 3 টুকরা এলাচ আর একটা দারচিনি দিয়ে দেবো আর 2টা তেজপাতা দেবো, তাহলে ফ্লেভার সুন্দর আসবে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো একসাথে মিক্স করা 1 চামচ দিয়ে দিলাম আর একটু 1 চামচের মতো আদা রসুনের পেস্ট, 1/2 চা চামচ, লবণ স্বাদ মতো, তারপর একটু পানি দিয়ে দেবো। এখন আমি মশলাটা একটু কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি বাইং মাছগুলো দিয়ে দেব। বাইং মাছগুলো ভালো করে কষাবো। কষানোর পরে তারপর পানি দিয়ে দেব। এই দেখি, এই তো আমার মাছটা বলক এসে গেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দেব, 5-6টা কাঁচামরিচ। এই তো হয়ে গেছে আমার বাইং মাছগুলো। এখন আমি জিরা ফাঁকি দিয়ে নামিয়ে ফেলব। এই তো কমপ্লিট আমার রান্না। এখন আমি একটা বাটিতে বেড়ে নেব। এই তো বন্ধুরা, হয়ে গেছে আমার বাইং মাছ ভুনা। দেখেন আপনাদের কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমাকে লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আর সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।